বলা চলে যে আপনি পাইকারি যে যারা হচ্ছে ফ্রিজ কিনে সেই প্রাইসে পেয়ে যাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জিএইচপি ইলেকট্রনিক্স ফ্রিজের রাজ্যে। বলা যায় যে আপনার 4 বছরের মধ্যে আপনার কোনো খরচ নেই। 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। সারা বাংলাদেশ ঢাকা এবং ঢাকার মধ্যে সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি। আর যদি এটা থেকে একটু আমি বড় দেখাই 262 লিটারের মধ্যে, যদি একটু বড় দেখাই বিশ্বের মধ্যে সবথেকে বড় ফ্রিজ 356 লিটার একটা ফ্রিজ এবং কালারটা খুব সুন্দর, নতুন একটা কালার আসছে, খুবই আপডেট একটা ফ্রিজ 356 লিটারের মধ্যে। যদি ডিপটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, ইউজ বড় একটা ডিপ, মনে হচ্ছে 30। এটা যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে একটা পার্ট আর এটা হচ্ছে একটা পার্ট যারা ডিপ ফ্রিজ চাচ্ছেন। এবং এটা হচ্ছে 12 ইয়ার্স কম্প্রেসর ভেরিয়েন্ট। আর এটা হচ্ছে আপনার গ্লাস ডোর ছাড়া, জাস্ট যার কোনো 8 টাকা রেট কম, এটা গ্লাস ডোর ছাড়া, ওটা হচ্ছে গ্লাস ডোর। যাদের ব্যাচেলর এবং ছোট ফ্যামিলি এবং ফার্মেসির জন্য এই হচ্ছে ফ্রিজটা, সম্পূর্ণটাই নরমাল। আর এই পার্টটা ডিপ। 14,000 টাকায় ফ্রিজ, অবিশ্বাস্য হলেও সত্যি 14,000 টাকায় ফ্রিজ পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য একদম পাইকারি একটা সন্ধান নিয়ে আসছি। যারা কিনা ঈদের আগে ভাবতেছেন ফ্রিজ কিনবেন একদম পাইকারি দামে, ভীষণের ডিলারের কাছে চলে আসি, যার কাছ থেকে আপনারা একদম অর্ধেক দামে, বলা চলে যে আপনি পাইকারি যে যারা হচ্ছে ফ্রিজ কিনে সেই প্রাইসে পেয়ে যাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জিএইচপি ইলেকট্রনিক্স ফ্রিজের রাজ্যে রাজা বলা চলে। ভাইয়ারা কিন্তু অনেকদিন যাবত ফ্রিজের লাইনে আছে এবং বর্তমানে ভীষণ নিয়ে কিন্তু তারা একদম হোলসেল প্রাইসে দিচ্ছে 20% ডিসকাউন্ট, ফ্ল্যাট 20%। তার উপরও শপে যদি আসেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমাদের হচ্ছে এই যে বরাবরের মতো সবার পছন্দের ভাইয়া ডিসকাউন্ট করে দিবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো যেহেতু ভাইয়া ভীষণ নিয়ে কাজ শুরু করছেন, তো ইনশাআল্লাহ প্রোডাক্ট তো 100% অরিজিনাল এবং অফিশিয়াল প্রোডাক্ট, সম্পূর্ণ অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, বাসা হোম সার্ভিস পাবে যে কোনো সমস্যা। আর সবাই কিন্তু জানেন ভাইদের হচ্ছে 5 তলা সম্পূর্ণ ফ্রিজের শোরুম। এখানে আসলে আপনার পছন্দের ফ্রিজটা অল্প প্রাইসে পেয়ে যাবেন। তো ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার ঠিকানাটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে, ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে? ফার্স্টে শুরু করব ভীষণ একটা ছোট সাইজ দিয়ে, 180 লিটার একটা ফ্রিজ। আর ভীষণের কিন্তু কনফিগারেশনটা খুব ভালো। আপনারা দেখা যায় যে 100% কপার কন্ডেন্সার ইউজ করা, 100% এবং R600 গ্যাস ইউজ করা, এবং 5 স্টার রেটিং হওয়ার কারণে এনার্জি সেভিং মোড আছে এবং প্রত্যেকটা প্লাস্টিক হচ্ছে বিএসটি অনুমোদিত। আচ্ছা, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট আর কি। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপটা, আর এই পার্টটা হচ্ছে নরমাল সম্পূর্ণ। আর ভীষণ কিন্তু প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে আপনার। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর এবং 4 বছরের ওয়ারেন্টি আছে। বলা যায় যে আপনার 4 বছরের মধ্যে আপনার কোনো খরচ নেই। 4 বছরের উপরে একদম আপনার কোনো খরচ নেই। এটা হচ্ছে 180 লিটারের, বর্তমানে আমার হচ্ছে 35,600 টাকা। এটা আমাদের এখন বর্তমানে যে ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট চলতেছে, 20% ডিসকাউন্ট আসতেছে অনলি আপনার 28,500 টাকা অনলি। 28,500 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আর কিছু অনার করে দিব এবং অবশ্যই একটা গিফট থাকবে। আচ্ছা, চমৎকার গিফট, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ গিফটটা ফ্রি থাকবে। আর আরো কিছু আসলে আমি ইনশাআল্লাহ অনার করে দেব। আচ্ছা, অনার তো পাবেন, সাথে গিফটও পাবেন। আর এটার পাশাপাশি এটা হচ্ছে কালার একটা, এটা আর কি দুইটা কালার ফ্রিজ 180 লিটারের মধ্যে। যদি এটা থেকে একটু বড় দেখাই আমি, আচ্ছা 200 লিটারের মধ্যে, এটা হচ্ছে 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ। আপনার কনফিগারেশন সেম, 100% কপার কন্ডেন্সার, আপনার R600 গ্যাস ইউজ করা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 10 বছর কম্প্রেসার, হ্যাঁ পার্টসের গ্যারান্টি 4 বছর, 4 বছরের ওয়ারেন্টি আছে। এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল 200 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, যারা কিনা ভিশনের মধ্যে ফ্রিজ নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু আরএফএল এর প্রোডাক্ট। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে তেমন টেনশন করতে হবে না। বাংলাদেশের 64 জেলায় সার্ভিস পাবেন। আর এমআরপি হচ্ছে বর্তমান 36,900 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 29,500 টাকা অনলি। এটা 29,500 টাকা। এবং যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো কিছু অনার আছে ইনশাআল্লাহ। আর এটা থেকে একটু যদি বড় দেখাই, এটা হচ্ছে 222 লিটারের মধ্যে, একটু বড় আর কি। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, ওকে, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। আচ্ছা, নরমাল এবং ডিপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা 222 লিটার একটা ফ্রিজ, যার এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,400 টাকা। বর্তমান বাজার মূল্য 38,400, যাতে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা অনলি। এটা 30,700 টাকা, মানে 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। সারা বাংলাদেশ ঢাকা এবং ঢাকার মধ্যে সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি। অবশ্যই শোরুমে আসলে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আর এটা যদি একটু 200 লিটারের মধ্যে মিরর দেখাই, মানে গ্লাস যেটা বলে আয়নার মতো আর কি, ড্রেসিং টেবিল লাগবে না, সম্পূর্ণ আয়না এবং কালার अवेलेबल আছে এগুলোর মধ্যে। ভিতরে রেখে দিয়ে হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল আর কি। এটা ওকে, ডিপ এবং নরমাল দেখতে পাচ্ছেন ভিতরে। আর এটা বর্তমানে এমআরপি হচ্ছে 37,900 টাকা বর্তমানে এমআরপি, যাতে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট আসতেছে অনলি 30,300 টাকা অনলি। এটা 30,300 টাকা, হ্যাঁ, এবং 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে অবশ্যই। আচ্ছা, যদি একটু এটা থেকে একটু ছোট দেখাই আমি, 217 একটু বড় 217 লিটারের মধ্যে। এটা হচ্ছে 217 সম্পূর্ণ গ্লাসের মধ্যে, একটা জবা ফুলের মতো করে, কিন্তু অসাধারণ লাগছে, সুন্দর। হ্যাঁ, এবং আপনার ওদের কিন্তু এই কালারটাই আপনার মানে মার্কেটের সবথেকে হাই। এই কালারটা আর কোনো কোম্পানিতে নাই আর কি, এরকম একটা মিররের মধ্যে। হ্যাঁ, যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল আর কি। ওকে, 217 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 217 লিটারের।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু আপনি ভিশনের এই মিররগুলো একদম এক্সক্লুসিভ মডেল, বাসায় নিলেই সবাই আসলে জিজ্ঞাসা করবে কোথা থেকে কিনছেন। ইনশাআল্লাহ জিএইচপি থেকে আপনারা ভালো পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 38,400 টাকা এমআরপি, 20% ডিসকাউন্ট দিয়ে 37,200 টাকা। আচ্ছা সরি 30,700 টাকা অনলি, 30,700 টাকা এবং শোরুমে আসলে আরো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। তারপর দেখাবো 240 এর মধ্যে একটা সম্পূর্ণ ড্রেসিং টেবিলের মধ্যে গ্লাস করা আর কি। আপনার সম্পূর্ণ আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার সেকেন্ডে 4 বছর এবং 1 বছর মধ্যে আপনার 4 বছর মধ্যে ওয়ারেন্টি আছে। এ হচ্ছে নরমাল সাইড, ওকে, আর এই পার্ট হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডিপ নরমাল। 240 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,400 টাকা। আচ্ছা সরি 40,400 টাকা হচ্ছে বর্তমানে এমআরপি, 40,400 এবং 20% ডিসকাউন্ট দিচ্ছি 32,300 টাকা। 32,300 টাকা, হ্যাঁ। এবং শোরুম আসলে দেখা যায় কি 32,300 টাকা আসছে, 300 টাকা দাম নেওয়া যাবে না, 300 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা অনলি। 32,000 টাকা, তার সাথে আবার বাটিও ফ্রি আছে। হ্যাঁ বাটি ফ্রি আছে জি। তারপর যদি একটু দেখাই আমি 242 লিটারের মধ্যে, এটা হচ্ছে 242 এর মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে আপনার ডিপের মধ্যে পকেট আছে, সাইড পকেট, আর এ হচ্ছে নরমাল সাইড। 242 লিটারের ফ্রিজ, এটা একটু আপডেট মডেল, এতদিন মার্কেটে ছিল না এটা আর কি। আচ্ছা একদম লেটেস্ট মডেল, যেটা 242 এর মধ্যে, এটা লেটেস্ট মডেলগুলো কিন্তু একদম अवेलेबल পেয়ে যাচ্ছে। যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,700 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট 31,700 টাকা অনলি, এটা 31,700 টাকা। হ্যাঁ। আর যদি এটা থেকে একটু আমি বড় দেখাই, 262 লিটারের মধ্যে, এটা হচ্ছে 262, আর বিশনের প্রত্যেকটা ফ্রিজ হয় 50-50। ওদের 40-60 কোনো ফ্রিজ নাই, সব ফ্রিজ 50-50 এটা অনেক সুবিধা আছে। 262 লিটারের মধ্যে ডিপ এবং নরমাল আপনি ভালো পরিমাণ ডিপ, যারা এটা বড় ডিপ চাচ্ছেন এটা মডেলটা দেখতে পারেন, আর এই হচ্ছে নরমালটা। আচ্ছা নরমালি 50-50, ফ্রিজগুলো অনেক লম্বা, হ্যাঁ একটু লম্বা হয়, এবং পাশে চড়াও কিছু ফ্রিজ আছে, দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে 262 লিটারের মধ্যে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 262 লিটার 42,100 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসতেছে অনলি এটা 33,700 টাকা অনলি। এটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে পাঠিয়ে দিবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার দিয়ে দিলে হবে। যদি একটু বড় দেখে আমি 305 লিটারের মধ্যে একটা ফ্রিজ, এটা 305, ফ্ল্যাটটা খুব সুন্দর, একবার একটা পিঙ্কের মধ্যে ফ্ল্যাটটা, ডোরের ডিজাইনটা কিন্তু অনেক খুব আপডেট করছে, সুন্দর। একটু ভিতরটা যদি দেখা যারা বড় চাচ্ছে, পাশে চড়া বিশাল একটা, হ্যাঁ পাশে চড়ার একটা ফ্রিজ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। ওকে, এটা রাখার জন্য অনেক স্পেস দেওয়া আছে, মানে ডিম লাভার যারা বলে না, তারা মোটামুটি ভালো একটা ডিমের একটা সংগ্রহ করতে পারবে এখানে আর কি। 305 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,100 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 37,700 টাকা অনলি, 37,700 টাকা। হ্যাঁ। যদি একটু বড় দেখি, বিশ্বনের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, 356 লিটার একটা ফ্রিজ, এবং কালারটা খুব সুন্দর, নতুন একটা কালার আসছে, খুবই আপডেট একটা ফ্রিজ 356 লিটারের মধ্যে। যদি ডিপটা একটু দেখি, এই হচ্ছে ডিপ, হিউজ পরিমাণ বড় একটা ডিপ, এবং হিউজ পরিমাণ বড় একটা নরমাল একটা বড় ফ্রিজ লাগবে, তারা অবশ্যই এটা দেখতে পারেন, সামনে রেখে এটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ অবশ্যই। আর এটার বর্তমান এমআরপি হচ্ছে 356 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য 51,900 টাকা। আমরা যেতে 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে অনলি আসছে 41,500 টাকা। এবং শোরুম আসছে তাদের জন্য আরো কিছু অনার আছে, 10,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো, যাতে কোরবানি চলে আসে, কিছু ডিপ ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে 300 লিটার একটা ডিপ ফ্রিজ, মডেল হচ্ছে 30। এটা যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে একটা পার্ট, আর এটা হচ্ছে একটা পার্ট, যারা ডিপ ফ্রিজ চাচ্ছেন, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,500 টাকা। আমরা যাতে ওয়ালটনের ক্ষেত্রে পার্সেন্টটা কম, বিশনের ক্ষেত্রে ডিসকাউন্টটা বেশি। বিশনের সেম ফ্রিজটা আছে 20% ডিসকাউন্ট, ওয়ালটনের ক্ষেত্রে 19% ডিসকাউন্ট। আমরা এটা ডিসকাউন্ট রাখছি, সেটা আপনার 35,300 টাকা। আচ্ছা, আপনি চাইলে ভিশনও নিতে পারেন, চাইলে ওয়ালটনও নিতে পারেন। 35,300 টাকা। যদি একটু ছোটোর মধ্যে যারা নিতে যাচ্ছে, যেটা ডিপ ফ্রিজ দরকার, ছোটোর মধ্যে লাগবে, তাদের জন্য এটা হচ্ছে 135 লিটার ফ্রিজ, ডিপে লাইট করা আছে, এবং মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে। এটা হচ্ছে 135 লিটারের ফ্রিজ। আপনার বর্তমান এমআরপি হচ্ছে এটা 30,500 টাকা। আমরা 19% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 24,700 টাকা। 24,700 টাকা। এর থেকেও ছোট যদি কেউ নিতে চায়, তারা অবশ্যই ফ্রিজটা দেখতে পারে 125 লিটারের মধ্যে, যার বর্তমান বাজার মূল্য 26,690 টাকা। আমরা 19% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 21,600 টাকা। ছোটখাটো ফাস্ট ফুডের দোকান আছে, অনেক ছোট ফ্যামিলি একটা ডিপ ফ্রিজ লাগবেই, তারা সেক্ষেত্রে নিতে পারে 21,600। যদি একটু মিডিয়াম সাইজের মধ্যে দেখাই, 205 লিটারের মধ্যে একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে 205 লিটারের মধ্যে। এই হচ্ছে ভিতরে গ্লাস করা আছে, হিউজ পরিমাণ স্পেস। এটা পার্সোনালি আমি ইউজ করি, এটা আমি 35,500 টাকা এমআরপি এটা। এটা যার বর্তমান ডিসকাউন্ট মূল্য আমাদের 28,800 টাকা, 28,800 টাকা। এবং এটা হচ্ছে 12 ইয়ার্স কম্প্রেসর ভেরিয়েন্ট। আর এটা হচ্ছে আপনার গ্লাস ডোর ছাড়া, যার কোনো 800 টাকা রেট কম। এটা গ্লাস ডোর ছাড়া, ওটা হচ্ছে গ্লাস ডোর। আর যদি বিশনের 255 লিটার নিতে চান, এটা হচ্ছে বিশনের 250 লিটার আর কি। এই হচ্ছে আপনার ডিপ, এবং ডিপের ভিতরে স্লাইডিং গ্লাস আছে। বিশনের ক্ষেত্রে এই সুবিধাটা ভালো, স্লাইডিং গ্লাস করা, যা যেটা লাগবে খুলে প্রোডাক্ট নিতে পারবে। আর যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 250 লিটারের 38,700 টাকা।
যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা ভীষণে 38,700, 20% ডিসকাউন্ট আসছে অনলি 30,900 টাকা, 30,900, 30,900 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে ভীষণের সবথেকে ছোট 150 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা অনলি এটা। আচ্ছা, অনলি 24,000 টাকা। হ্যাঁ, আর এখন আমরা দেখাবো যেটা সবচেয়ে কম মূল্যে যে ফ্রিজটা পাওয়া যায় এখন বর্তমানে, যেটা হচ্ছে মাত্র 14,500 টাকা ফ্রিজ। 14,500 টাকায় ফ্রিজ। টাকা, হ্যাঁ 14,500 টাকায় ফ্রিজ। যদি ভিতরটা একটু দেখাই দিই আমি, যাদের ব্যাচেলার এবং ছোট ফ্যামিলি এবং ফার্মেসির জন্য এই হচ্ছে ফ্রিজটা, সম্পূর্ণটাই নরমাল আর এই পার্টটা ডিপ। 14,000 টাকায় ফ্রিজ, অবিশ্বাস্য হলেও সত্যি 14,000 টাকায় ফ্রিজ পাচ্ছেন। একদম আপনার 12,000, আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি 4 বছর, 5 বছর ওয়ারেন্টি আছে। এটা ওয়ালটন ব্র্যান্ডের আর কি। এটা আপনার হচ্ছে 14,500 টাকা ডিসকাউন্টেড আর কি। ওকে, 14,500 টাকা। হ্যাঁ। আচ্ছা, আর যারা ফ্রিজগুলো ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, নির্দ্বিধায় কিন্তু আপনারা নিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, সেটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে হলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, ইনশাআল্লাহ হচ্ছে ঢাকার বাইরে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। ইনশাআল্লাহ ভাই, যারা ভিডিও দেখে আসবে অনার থাকবে অবশ্যই ইনশাআল্লাহ। আর বাকি তো ফ্রি রয়েছে, এসে ভাইয়াকে ধরবেন, যতটুকু সম্ভব করে দিবে ইনশাআল্লাহ। জি, আর এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।